হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি রিফাত আপনাদের সাথে আজকে আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগেই একটা টোন শুনুন। আসসালামু আলাইকুম রিফাত ভাই। ঘুম থেকে উঠুন, সেহরির সময় হয়েছে। ঘুম থেকে উঠুন, সেহরির করুন, রোজা থাকুন। এখন রাত 3:40 বাজে, সেহরির সময় হয়েছে। ঘুম থেকে উঠুন, আল্লাহর হুকুম পালন করুন। কি ভাই, খুব ইন্টারেস্টিং না জিনিসটা? আরও একটা ইন্টারেস্টিং হলো যে আপনি যতক্ষণ না পর্যন্ত ঘুম থেকে উঠবেন ততক্ষণ পর্যন্ত এটা বাজতেই থাকবে। আর সেহরিতে আপনার উঠতে কোনো ঝামেলা হবে না। আর যদি আপনার কাছে মা নামক একটা অ্যালার্ম থেকে থাকে তাহলে তো আর কোনো সমস্যাই নেই, তাহলে তো আপনি অটোমেটিক উঠে যাবেন। তাছাড়া এটা ব্যবহার করতে পারেন, এটা দিয়ে আপনি খুব সহজেই ঘুম থেকে উঠতে পারবেন সময় মতোই। আর এই কাজটি শেখার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম আরও নতুন ভিডিও আসতে চলেছে। চলে আসি মূল ভিডিওতে। তো এই ছোট্ট কাজটি করার জন্য একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের দরকার পড়বে। তো অ্যাপ্লিকেশনটার জন্য আপনার প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে T2S। তো আমি এই T2S লিখে সার্চ করে দিলাম। তো এই অ্যাপ্লিকেশনটা আমার ফোনে ডাউনলোড করাই আছে, তো আমি এখান থেকে সোজা এটা ওপেন করে দিব। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি টাইপিং করবেন যে আপনি সেহরি টাইমে কী বলাতে চান, সেটুকু এখানে টাইপিং করবেন। আমার টাইপিং করাই আছে, সেজন্য আমি সোজা এখানে আমার ওই লেখাটুকু এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। তো তারপর এখান থেকে নিচে একটা অপশন পাবেন, সেটিং অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ভয়েস যে ইংলিশ দেওয়া আছে এখান থেকে আপনি বাংলা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি বাংলাটা সিলেক্ট করে নিলাম। তো তারপরে নিচে আছে ম্যানেজমেন্ট ভয়েস ডাটা, এ জায়গায় বাংলাদেশ অন। তো এখান থেকে আপনি ইন্ডিয়া অন সিলেক্ট করলে মেয়ে কণ্ঠে বলবে, আর যদি বাংলাদেশ অন সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার এখানে পুরুষ কণ্ঠে বলবে। তো আপনি যে কণ্ঠে বলাতে চান সেখান থেকে এটা সেট করে নেবেন। তো আমি বাংলাদেশ অন দিলাম, আমি পুরুষ কণ্ঠে বলাবো। দেন তারপর নিচে স্পেস রেট প্রথমটা 1.2 এবং দ্বিতীয়টা 1.1 রেখে দিবেন। তো তারপর এখান থেকে প্লে করে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রিফাত ভাই। ঘুম থেকে উঠুন, সেহরির সময় হয়েছে। ঘুম থেকে উঠুন, সেহরির করুন, রোজা থাকুন। এখন রাত 3 বেজে। আমার এখানে ভয়েসটা তৈরি করা মোটামুটি শেষ। তো এখান থেকে সেভ করার জন্য উপরে 3 ডট একটা আইকন পাবো, ওখানে একটা ক্লিক করে সেভ করে দিব। উপরে একটা সেভ অপশন আছে। তো সেভ করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। তো নিচে সেভ নামে একটা অপশন আছে, তো এখানে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথেই ভয়েসটা সেভ হয়ে যাবে। তো তারপরে যে কাজ সেটা হলো, আপনাদের সবার ফোনেই কিন্তু অ্যালার্ম আছে। তো সেটা এখান থেকে আমি সার্চ করে নিচ্ছি যে আমার ফোনের যে অ্যালার্ম ক্লথ নামে একটা অপশন আছে, সেখান থেকে এই অ্যালার্ম সেট করতে হয়। তো আমি এখান থেকে আমার অ্যালার্মটা সেট করে নিচ্ছি। CL এই ক্লথ চলে আসছে ক্লক। তো এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারও আছে এই অপশনটা। তো এখান থেকে আমি অ্যালার্ম সেট করে নিব, আর অ্যালার্মের টোন হিসাবেই কিন্তু আমি ওই মিউজিকটা নিব, টোনটা যেটা সেট করলাম। তো এখান থেকে আমি ডেট সিলেক্ট করি, ওখানে টাইম সিলেক্ট করি। তো ওখানে আমি টাইম বলছিলাম যে 3:40। তো আমি এখান থেকে 3:40 দিয়ে দেব। 3টা এখানে 40 মিনিট দিয়ে দেব। মিনিট 29, 30, 40। তো এখানে আমি টাইম দিয়ে দিলাম 3:40। দেন তারপর আছে যে এখানে রিংটন অপশন, এখানে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে উপরেই কাস্টম রিংটন। তো এখান থেকে অডিও ক্লিপ প্রথম যেটা আছে এটাই আমাদের যে মেইন, একটু আগে সিলেক্ট করলাম, তৈরি করলাম। তো এখান থেকে এটা সেট করে দেওয়ার পর তো এখান থেকে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে তারপর সেভ দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওর মূল কাজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যদি একটু উপকারে এসে থাকে আপনার, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর লাস্ট একটা বার্তা যে আপনারা সবাই রোজা থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সবার উপর রোজা ফরজ। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।